একটা প্রিমিয়াম রেঞ্জ মেকানিক্যাল কিবোর্ডের সমস্ত ফিচার্সই আপনাকে দিচ্ছে এই 3300 টাকা দামের মেকানিক্যাল কিবোর্ডটা। ব্যাপারটা খুবই অবাক করা। এই প্রাইস রেঞ্জে 5টা ডিফারেন্ট শেডের গ্রেডিয়েন্ট কি ক্যাপস উইথ সাইড প্রিন্ট, ফুল RGB ব্যাকলিট, সবার ফেভারিট সাইড মাউন্টেড ভলিউম নবও থাকছে। এন্ড জাস্ট টাইপিং সাউন্ডটা শুনেন, ক্রেজি রাইট? একটা 3300 টাকা দামের কিবোর্ড এত ভালো সাউন্ডিং হওয়াটা কোয়াইট আনইউজুয়াল। কিবোর্ডটার নাম হচ্ছে এজাজ AK650। গ্যাসকেট মাউন্ট এবং 5 লেয়ার্স অফ অ্যাকুস্টিক ট্রিটমেন্টের পর এই সাউন্ডটা আসছে। এজাজের নিজস্ব ডে ড্রিম সুইচেস আপনারা এতে পাচ্ছেন। এগুলো 3 পিন সুইচ হওয়া সত্ত্বেও পিসিবিটা কিন্তু 5 পিন হট সোয়াপ। এই সমস্ত ফিচার্সকে তারা একটা কম্প্যাক্ট ফর্ম ফ্যাক্টরে নিয়ে আসছে উইথ কোয়াইট ডিসেন্ট বিল্ড কোয়ালিটি। ওভারঅল 3300 টাকায় একটা সলিড ডিল। 1 ইয়ারের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই কিবোর্ডটা পারচেস করতে চলে যাবেন টেক ডাইভার্সিটির ওয়েবসাইটে, আর AK650 এর একটা ফুল রিভিউ দেখতে চলে যাবেন টেক স্যাভেজ ইউটিউব চ্যানেলে।